তোমরাও কি আমার মতো পাহাড় প্রেমী? তাহলে এইবার পুজোর ছুটিতে নিজের বাইক নিয়ে ঝটপট ঘুরে আসো পর্বতের দেশ নেপাল থেকে, যেখানে পৃথিবীর সর্বোচ্চ 10টা পর্বতশৃঙ্গের মধ্যে 8টা বিরাজমান। আর আমি আজ তোমাদের সাথে শেয়ার করব মাত্র 8 দিনের একটা আইটিনারি, যেখানে তোমরা অনায়াসে ঘুরে আসতে পারবে নেপালের মুক্তিনাথ বা লোয়ার মুস্তাং থেকে। আর আমার বাড়ি যেহেতু বহরমপুর, তো যার জন্য আমি বহরমপুর থেকে আমার প্ল্যানটা শেয়ার করছি। প্রথম দিন আমরা গিয়েছিলাম বহরমপুর থেকে ধালকিওয়ার বলে একটা জায়গায়, যেটা জানকপুর জেলায় অবস্থিত, যার ডিস্টেন্স হবে বহরমপুর থেকে 550 কিলোমিটার মতো। আর আমরা ধালকেওয়ার গিয়েছিলাম জানকপুর বর্ডার হয়ে, আমরা কিন্তু রাক্সোল বর্ডার হয়ে যাইনি, জানকপুর বর্ডার হয়ে আমরা গিয়েছিলাম। দ্বিতীয় দিন আমরা ধালকেওয়ার থেকে গিয়েছিলাম পোখারা পর্যন্ত, যার ডিস্টেন্স হবে 330 কিলোমিটার। ডে থ্রি আমরা পোখরাতেই ছিলাম এবং পোখরার লোকাল সাইট সিন করেছিলাম। আর তোমরা হাতে সময় পেলে ওই দিনই মুক্তিনাথ যাওয়ার পারমিটটা কিন্তু পোখরার অফিস থেকে বানিয়ে নিও। ডে ফোর আমরা গিয়েছিলাম পোখরা থেকে জমসম পর্যন্ত, যার ডিস্টেন্স হবে 160 কিলোমিটার। তবে আমরা জমসম পর্যন্ত কিন্তু যেতে পারিনি, আমরা প্রচণ্ড বৃষ্টির জন্য আটকে গিয়েছিলাম এবং ততপানিতেই সেই দিনটা আমরা স্টে করেছিলাম। পঞ্চম দিন তোমাদের প্ল্যানে থাকছে জমসম থেকে মুক্তিনাথ, আবার মুক্তিনাথ থেকে জমসম, অথবা তোমরা মারফা ভিলেজেও থাকতে পারো। জমসম আর মারফা ভিলেজ কিন্তু খুব কাছাকাছি, তোমরা দুটোর মধ্যে যে কোনো একটা জায়গাতেই থাকতে পারো, দুটোই কিন্তু খুব সুন্দর জায়গা। এবার চলে আসি ডে সিক্সের প্ল্যানে থাকছে তাহলে জমসম থেকে পোখরা পর্যন্ত, যার ডিস্টেন্স হবে ওই আবারই 160 কিলোমিটার। তবে হাতে যদি দুটো দিন বেশি সময় থাকতে পারে, তোমরা আমাদের মতো ঘান্দ্রুক ভিলেজটা কিন্তু ঘুরে আসতে পারো। অন্নপূর্ণা রেঞ্জের একদম পাদদেশে অবস্থিত এক অকল্পনীয় গ্রাম। যদি সময় হাতে থাকে মাস্ট ভিজিট ঘান্দ্রুক, আর সময় না থাকলে তোমরা পোখরা অব্দি রিটার্ন চলে আসো অ্যাজ পার প্ল্যান। আবার দেন বাড়ি আসার পালা। ডে 7 পোখরা থেকে চলে আসো ধালকেওয়ার পর্যন্ত, যার ডিস্টেন্স হবে সেই একই 330 কিলোমিটার। আর ডে 8 মানে বাড়ি। ধালকেওয়ার থেকে আমার বাড়ি বহরমপুর আমি এসেছিলাম, যার ডিস্টেন্স হয়েছিল 550 কিলোমিটার। তোমরা তোমাদের বাড়ির ঠিকানা অনুযায়ী তোমাদের কিলোমিটার আন্দাজ করে নিও বা প্ল্যান করে নিও। আর এই ছিল আমার মাত্র 8 দিনেই সম্পূর্ণ মুক্তিনাথ ঘুরে আসার একটা ছোট্ট প্ল্যান। যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আর আমাদের সম্পূর্ণ এক্সপিরিয়েন্স যদি তোমরা ফিল করতে চাও, নিচে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের সম্পূর্ণ নেপাল সিরিজটা তোমরা দেখতে পারো। আশা করি ভালো লাগবে। চলো আজকের মতো এই পর্যন্ত, টাটা বাই বাই। মি ইমন সাইনিং অফ, এক্সপ্লোরিং প্যারাডাইস।